ওয়েলকাম টু নিউ ভিডিও। দোস্ত আমাদের এখানে অনেক বৃষ্টি হইতেছে, তো ভাবলাম জানি তাহলে বৃষ্টিটা দেখা যায়, নদীর পানি বাড়ছে, প্রচুর জায়গায় জায়গায় পানি পাইজা আছে। তো দেখেন আমি যে ক্ষেতের মধ্যে পানি, এটা বাড়ির পিছনে তামাম পানি, নদী, প্রচুর বৃষ্টি হইতেছে, অথরে ওয়া ভাঙ্গা বৃষ্টি। এই যে ভাঙ্গে গেছে পাইপ আছে, এইগুলা সব পানি নাইমে হিন্দু আসতেছে। এই যে পাইপটা, এই যে দেখেন কীভাবে পানি কাটাছে, দেখেন দোস্ত, এই যে ইন্দা পানি কাটাছে, এই যে পাইপে যায় হাইরা যেতেছে না। দেখেন দেখেন কীভাবে প্রচুর পানি কাটাছে, দেখেন। এই নামে অল্প সারা দেওয়ার চেষ্টা করবো। পাইপের মেন গুড়া যেখানে না আমার দা চলছে, ঠিকই আছে। আমার মোবাইলটা ভিজে গেছে, তা আমি আপনাকে দেখানোর জন্য জিনিসটা আর কি করতেছি। দেখেন প্রচুর